পর আসলাম সেই আবার হাওয়া খেতে। বাহ, কি সুন্দর ঝর্ণা! জঙ্গলের ভিতর দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে, খুব সুন্দর নদীটা। তো হে গাইস, গুড ইভিনিং। তো আজকে আমরা যাচ্ছি একটা ডেস্টিনেশনে, সেটা হচ্ছে লাটাগুড়ি। তো অনেক দিন হলো লাটাগুড়ি যাওয়া হচ্ছে না, কারণ আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো ফাইনালি আমরা আজকে প্ল্যান করলাম যে লাটাগুড়ি যাব একটু হাওয়া খেতে, ঠিক আছে। তার সাথে সাথে আমি যাচ্ছি, আর আমার সাথে আছে একটা আঙ্কেল। তো ওই যে আঙ্কেল এখানে আছে, এই যে ও কিছু বলো, আজকে কোথায় যাওয়া হচ্ছে? আজকে লাটাগুড়ির দিকে যাওয়ার, দেখা যাক কতদূর যেতে পারি। লাটাগুড়িতে গিয়ে কি দেখা হবে আজকে? দেখা যাক, পশু পাখি যদি লাকে না থাকে জঙ্গলই দেখবো। জঙ্গলে একটু হাওয়া টাওয়া খাওয়া যাবে। তো আমরা সুন্দর পরিবেশে যাচ্ছি, ঠিক আছে। তার সাথে সাথে আমরা হাওয়াটাও উপভোগ করব। অনেকদিন পর বাড়ির থেকে বার হচ্ছি ঘুরতে, তো দেখতে থাকো আমার ভিডিও। চলো স্টার্ট, এখান থেকেই স্টার্ট করছি আমাদের ডেস্টিনেশন দমনির থেকে, কারণ ওদিক থেকে করলাম না তো দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমরা যাচ্ছি। চলো আমাদের পাশে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো বস একটা লাইক আর শেয়ার করে দিও। আর চলো স্টার্ট। তো তোমাদেরকে এত সুন্দর সিনেম্যাটিক শট দেখানোর জন্য কমেন্ট করবো, ঠিক আছে? ফাইনালি আমরা চলে এসেছি লাটাগুড়ি ফরেস্ট। তো ফাইনালি আমরা রেল লাইনের সামনে চলে এসেছি। অনেক দিন পর আসলাম সেই আবার হাওয়া খেতে, মনে হচ্ছে মনটা ভরে গেছে এই পরিবেশ দেখে। চারিদিকে তো সবুজ, তার মাঝে আমি, আঙ্কেল পিছনে আছে কারণ ভয় পাচ্ছে দেখতে। কারণ একবার এসেছিলাম এখানে, সামনে একটা ময়ূর দেখতে পাচ্ছিলাম, তো আজকে তো দেখা যাচ্ছে না, কারণ এখনকার পরিবেশটা প্রচুর সবুজের। তো উত্তরবঙ্গের মধ্যে আমাদের সৌন্দর্য একটা জঙ্গল আছে, সেটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। তো তোমরা চাইলে আসতে পারো, ঘুরে যেতে পারো, অনেক সুন্দর ফরেস্টটা, তোমাদের মন ভরে যাবে। তো পরিবেশ পছন্দ। আর আজকে সানডে বলে কথা, তো সানডে মানেই আমরা ঘুরতে চলে এসে পড়ি কোথাও না কোথাও। সেই জন্য আজকে চলে এসেছি রেল লাইনের সামনে। এদিকে এটা লাটাগুড়ি ফরেস্ট পুরোটা, ঠিক আছে, তার মাঝে রেল লাইন, আর এদিকে তো রেল লাইন যাতায়াত করে। এখানে একটা আওয়াজ শোনা যাচ্ছে, চিচি চিচি করে, আওয়াজটা খুব সুন্দর আওয়াজ, ভাল লাগছে। তো এখানকার পরিবেশটা তো আরও সুন্দর, কারণ এখানে বৃষ্টি আজকে নেই। আজকের ওয়েদারটা এতটা সুন্দর উঠেছে, আজকে বৃষ্টিও পড়ছে না, তার সাথে সাথে আজকের সৌন্দর্যটা ফুটে উঠেছে। ওই দূরের আকাশ আজ রঙিন হলো, তো আরও দূর যাব, তোমরা আমার সাথে থাকো, আরও অনেক কিছু দেখাচ্ছি তোমাদেরকে। আমার পিছনে সৌন্দর্য, রেল লাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে না, তো আরও সুন্দর দেখার মতো দৃশ্য পাবো হয়তো। হ্যালো, দেখছেন আমাদের জলপাইগুড়ি লাটাগুড়ি মধ্যখানের স্ক্রিন। আশা করি এটা আপনাদের মুগ্ধ করেছে। দেখুন ওই যে রেল লাইন চলে গিয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে, আর একটু থাকলে বোধহয় হাতি বার হবে। কেমন লাগছে? আশা করি ভালো লাগছে ভিডিওটা। আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক আর সাবস্ক্রাইব। তো ফাইনালি আমরা এখন শুরু করতে যাচ্ছি যাত্রা। তো এখন লাটাগুড়ি ফরেস্টের ভিতরে ঢুকতে যাচ্ছি, তো দেখতে থাকো। এই সামনে ফরেস্ট, এখনই আমরা স্টার্টিং করব। চলো দেখতে থাকো তাহলে।
আমরা ফাইনালি চলে আসলাম লাটাগুড়ি ফরেস্টের মধ্যে মহাকাল মন্দিরে। তো দেখতে পাচ্ছ আমাদের মহাকাল মন্দির। এখন আমি প্রবেশ করব মহাকাল মন্দিরে। ফাইনালি আমরা এখন আছি ছোট ঝর্ণা, মহাকাল বাবার পিছনে একটা ঝর্ণা আছে। ওয়া, কি সুন্দর ঝর্ণা! উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সুন্দর ফরেস্ট লাটাগুড়ি ফরেস্ট। তো দেখবা ঝর্ণার দৃশ্য, তো দেখাচ্ছি, চলো। তো আমি এসেছি একটা জায়গায়, সেটা হচ্ছে ওয়াটারফলস। তো আমাদের পিছনে আছে সুন্দর একদম ওয়াটারফলস মহাকাল বাবার পিছনে। তো এখন বৃষ্টির সময়, সেজন্য জলে মগ্ন হয়ে গেছে এই জায়গাটা, সেজন্যই এতটা সুন্দর লাগছে। দেখছি ওই কত সুন্দরভাবে জলের গতিবেগগুলো, মানে পুরো সুন্দরভাবে ওয়াটারফলসটা পড়ছে। এখানে দেখা হয়ে গেল। তো এই সেই জায়গা যেখানে মহাকাল বাবা, এটা রোড, মহাকাল বাবার এটা রোড, যেখান দিক দিয়ে যাওয়া আসা করে সেই জায়গা। তো দেখতে পাচ্ছ, আর উপরে কি সুন্দর ঝিরি পোকা ঝিনঝিন ঝিনঝিন করছে। ওয়াও, টোটালটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ওয়েদার। তার পাশে আমি আছি, আর আঙ্কেল তো ওদিকে একটু দেখতে গেছে চারিদিকে দৃশ্য। মনে হচ্ছে অনেক দিন পর একটা কোথাও সুন্দর জায়গা আসলাম। আমাদের লাটাগুড়ি ফরেস্টটা দেখতে খুবই সুন্দর, তার সাথে সাথে সৌন্দর্যের আকৃতিটা খুব বাড়িয়ে দিয়েছে। জঙ্গলের ভিতর দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে, খুব সুন্দর নদীটা। বর্ষার সময় গাছপালার রং চারিদিক দিয়ে সবুজে হয়ে থাকে, তার দিকে দেখতে অনেকটাই সৌন্দর্য বাড়িয়ে তোলে এই ফরেস্টকে। তো উত্তরবঙ্গে এত সুন্দর একটা জায়গা, তোমরা একটু ঘুরে আসো বস, নাহলে ভাল লাগবে। এই সুন্দর পরিবেশে থাকতে হলে তো সুন্দর মনের মতো মানুষ হয়ে থাকবে। আমাদের ওয়াটারফলসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।